Hello guys, welcome once again to Ronish. I'm not sure if you guys are hearing or not. I'll be checking it out because you can see that I have installed a mic with my GoPro Hero 4. So this is today's testing. I'll be running on the roads today. So let's see what comes in. So and as well as ajke pohela falgun shobake falguner onek onek shubhechha. So let's check it out on road. I'll be picking up Asia, and first of all I'll be delivering one goods to my valued customer. So okay, the bike is ready to celebrate the Falgun with me. Okay, I have my gloves here, and I'm not sure if you guys have seen my key. Yeah, this is the key of my bike, R15. Okay, so let's hit the roads, and let me check once again if the sound quality is okay or not. Yes, so I have checked it out. The sound quality is just perfect as smooth, and I hope to see all the loving people with colorful dresses, because aajke pohla falgun full futuk or na futuk aaj boshonto. Exactly guys. So heading to Bonani right now. Amar ek customer ke product delivery dite hobe. Somehow aajke delivery ta miss hoye gechilo, and as Ronish is promised to deliver on time to their customer, so that's why I'm going to deliver it there. Then I will pick up Asia from office at 6:30. So now I think it's 4:15, and I'm very excited. As a dinto shudhu video korte parsi, but on live video voice ta ami dite pari rai. So thanks to RD Omyo bhai, who actually where I could get this mic. So thank you Omyo bhai, I'm sure you are watching this. So yeah, and it's pretty cool actually. It's very good guys, and jara action camera use koren, I would recommend everyone, if possible jodi apnar yet camera jodi mic set kora jay, guys please do it, and it's really good, it really feels good. And always safety first whenever whatever you do, please, it's a must, safety first. As you can see, regular traffic of Dhaka city, and airport ekhane rasta boro kora hocche, so ei karone ekhar ta ektu beshi uchu nichu hoye ache, ektu tan dei. And ekhane I think police othoba jai hok kono ekta defensive bhorti. ওকে দোষটা একটু আমার ছিল, আমি বাম দিকে তাকিয়ে ছিলাম. এনিওয়েজ, হ্যাঁ যেটা বলছিলাম, এখানে বোধহয় ডিফেন্সে ভর্তির জন্য কোনো পরীক্ষা হচ্ছে. আজকে সারাটা দিন অনেক ভিড় ছিল, এখন অলরেডি ভিড় অনেক কমে গেছে. অ্যান্ড নট বাট দ্য লিস্ট দ্য ট্রাফিক জ্যাম অফ ডিয়ার ঢাকা সিটি, ইটস এ ভেরি, বাইক নিয়েও এখন আসলে জ্যামে পড়ে থাকতে হয়, ব্যাপারটা এরকম হয়ে গেছে. স্টিল স্টাক ইন এয়ারপোর্ট, ছোট ছোট জ্যাম, অল্প অল্প জ্যাম. এনিওয়েজ, ও মাই গড, লুক এট দ্যাট কাপল গাইস, দে আর লুকিং অ্যাবসলিউটলি ফ্যান্টাস্টিক. ব্রাদার, হু এভার ইউ আর, আই ডোন্ট নো ইউ, বাট আই এম ফিলিং জেলাস আফটার ওয়াচিং ইউ, বিকজ আই এম মিসিং এশা মোস্টলি, বিকজ এখনও ঢাকার দিকেই ঢুকি নাই. অলরেডি কালারফুল কালারফুল মানুষজনদেরকে দেখা শুরু হয়ে গেছে, উইচ ইজ ভেরি গুড. অ্যান্ড সো ইয়া, রোড এখান থেকে বেশ ফ্রি দেখা যাচ্ছে, আবার সামনে দেখা যাচ্ছে বনানিতে প্রচুর ভিড় অপেক্ষা করছে. অ্যান্ড খিলকেত পর্যন্ত ভালোই জ্যাম ছিল, মাঝখানে এই রাস্তাটুকু একটু খালি ছিল, তো দ্যাটস ওয়াই, ও মাই গড, অনেক স্পিডে যাচ্ছে. সো এখন যাচ্ছি আমি বনানি দিয়ে ঢুকে যাবো, বনানি কবরস্থান রোড দিয়ে গিয়ে আমি প্রোডাক্টটা ডেলিভারি দিয়ে দিব. সো এক জাম ছেড়ে আমরা আরেক জামে চলে আসলাম. Thank you.
দাও, আমরা এখন বনানি মাঠের এখানে চলে এসেছি। সো আমাকে বলা হলো যে এই রাস্তাটা দিয়ে বামে যেতে হবে। আই থিঙ্ক বামে গেলেই আমি হাতের ডানে যাত্রা দেখতে পাবো, সেখানে রয়েছে আমার কাঙ্ক্ষিত রনেশের ভ্যালিউড কাস্টমার। ওকে, সো ইয়া, আমি তো যাত্রা দেখতে পেলাম, কিন্তু যে জ্যাম দেখতে পাচ্ছুম, কী যে করব কিছুই বুঝছি না। ইজ দেয়ার এনি অল্টারনেটিভ? আই থিঙ্ক ইয়েস, দেয়ার আর সাম অল্টারনেটিভ। লেটস সি। পিছন দিক দিয়ে আই থিঙ্ক একটা রাস্তা ছিল, আই এম নট শিওর ইফ ইটস স্টিল ওপেন অর নট। খোলা থাকলে তো ভালোই হবে, তাহলে আর কষ্ট করে ঘুরতে হবে না। এক্সকিউজ মি, ও ফাইন, কুল, বিঙ্গো। এরকম হলে তো ভালোই লাগে অনেক সময়, না? অনাকাঙ্ক্ষিত রাস্তাগুলো যখন কাঙ্ক্ষিতভাবে খোলা থাকে, কারণ আমি লাস্ট টাইম যখন দেখেছিলাম রোডটা অফ, বন্ধ ছিল আসলে। সো হিয়ার আই অ্যাম অ্যাট যাত্রা। ওকে, ওয়ের ইজ মাই কাস্টমার? ওকে, লেট মি কল হার আপ। ওয়েল, মানুষের ফাল্গুন শেষ হয়, অ্যান্ড আই উড সে দ্যাট আমাদের ফাল্গুন শুরু হলো কেমন এক্স্যাক্টলি? এশা কিছুক্ষণ আগে অফিস থেকে বের হলো, ইটস অলমোস্ট 7:30 PM রাইট নাও। সো এখন শুরু হবে আমাদের ফাল্গুন। আসলে একটা সময় ছিল যখন আমরা ফাল্গুন হোক, ভ্যালেন্টাইন ডে হোক, সব ফ্রেন্ডরা মিলে একসাথে অনেক মজা করতাম, বাট সময়ের সাথে সাথে দেখা গেছে সবাই সবার কাজে ব্যস্ত, জব নিয়ে ব্যস্ত, বিজনেস নিয়ে ব্যস্ত, কেউ ফ্যামিলি নিয়ে ব্যস্ত। সো উই আর হেডিং টুয়ার্ডস টু TSC। এসার খুব মঞ্চে আসে, ঢাকা ইউনিভার্সিটিতে যাবে, ওখানে তো প্রচণ্ড ভিড় আমি জানি, সেও জানে, বাট তার ইচ্ছে সে যাবে। সো হিয়ার উই আর হেডিং টুয়ার্ডস ঢাকা ইউনিভার্সিটি এরিয়া। ওয়েল, কথায় বলেন আজ দ্য নাইট ইজ স্টিল ইয়াং, এক্স্যাক্টলি দিস ইজ হোয়াট ঢাকা ইউনিভার্সিটি এরিয়া ইজ। এখনও অনেক মানুষের সমাগম, হলুদ কাপড় কমলা কাপড়ে পরা অনেক কালারফুল কালারফুল পিপলদের দেখতে পাচ্ছি। অ্যান্ড ইয়া, নট বাট দ্য লিস্ট, এশা আমার পিছনে বসা, তোমার একটু ঘুমটাটা উঠাও, বলো পহেলা ফাল্গুনের শুভেচ্ছা দাও। মাথার এশা মাথার ফুল কিনবে, এখন আর ফুল দিয়ে কি করবা, দিন তো শেষ, এখন আর ফুল দিয়ে কি করবা? আচ্ছা, এখানে তো এত ভিড়, মানে TSC-র দিকে ঢুকে আসছি, অলরেডি প্রচন্ড জ্যাম ছিল। অ্যান্ড আচ্ছা, ভিতরের দিকে এদিক দিয়ে ঢুকে দেখি কিছু আছে কিনা। অলরাইট এশা, আর ইউ এনজয়িং? কতটুকু? কিন্তু তোমার মন খারাপ কেন? তোমার মন খারাপ কেন? এই যে কত মানুষ, কত সুন্দর, তোমার তো মানুষ দেখতে পারি নাই, অফিস আছে না, অফিস ছিল, আবার লেট করে বের হওয়া লাগছে। এক্স্যাক্টলি, ওইটা কোনো ব্যাপার না, ইটস আ লাইফ, আমরা আসতে পারছি এটাই অনেক বেশি। কয়জন পারে? এটা দেখে ভালো লাগছে, মানুষ অনেক এনজয় করতেছে, কয়জন পারে এরকম করতে? এক্স্যাক্টলি, সো আই উড রিকোয়েস্ট এভরিওয়ান, সবাই এক মিনিটের জন্য হলো অবশ্যই স্পেশাল ডে গুলোতে বের হবেন, ঘুরবেন, মন ভালো থাকবে। এক্স্যাক্টলি, কালকে আবার অফিস অনেক টায়ার্ড, তারপরে শুধু মানুষ কিভাবে মজা করতেছে, নিজেরা ঘুরতে পারছি না, চল ঘুরা দেখতে আসছি, ঘুরা হয়ে গেছে আমার। এক্স্যাক্টলি, সো ফাইনালি ঘুরতে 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 উই এন্ডেড আপ ইন আ ডিনার এট ম্যানহাটন রাইট নাও। অনেক ঘোরাঘুরি হয়েছে কিন্তু ক্ষুধা প্রচণ্ড, আর আমরা আসলে বেশ কিছুদিন ধরে অনেক বেশি টায়ার্ড, তো এই হচ্ছে অবস্থা। কালকে আবার ভ্যালেন্টাইন ডে, তো লেটস সি, দেখা যাক কি হয়, প্ল্যানিং কিছু করতে পারি কিনা না। এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, বাই বাই।